ওই তো রমেশ দা জমিতে ঘুরে ঘুরে কি সব যেন দেখছে। ওই তো হ্যাঁ, এই ওই যে একই রমেশ দাদা। আরে আরে গোপাল যে, কি ব্যাপার? হ্যাঁ গোপাল ভাই, কি দেখছো? আমার করে কিছু খোঁজ করছো নাকি? না মানে রমেশ দাদা, মেনুর বিয়ে তো আর দেরি নেই, কিন্তু আমার জমির ধান তো হাল খুব খারাপ হয়ে গেছে। গাছ বাড়ছে না, পোকা সব খেয়ে নিচ্ছে। অথচ আপনার জমির ধানের এই জৌলুসের কারণটা কি দাদা? আপনি কি কোনো জাদু জানেন? বলুন, আপনি কি কোনো জাদু জানেন? আরে গোপাল ভাই, এদিকে এসো, তো এদিকে এসো। আরে জাদু নয় গোপাল, ওটা হলো ইউপিএল এর দুই রত্নের কামাল, সাপিলাইজার আর জেভিগো। হ্যাঁ আচ্ছা রমেশ দাদা, সাপিলাইজার এটা আবার কি জিনিস দাদা? শোনো গোপাল, গাছের প্রাণ হলো তার শিকড়, তাই সাপিলাইজার ধানের শিকড়কে গিয়ে কাজ করে, শক্ত করে। এটা শিকড়ে থাকা সব রোগ জীবাণু আর ব্যাকটেরিয়া মেরে ফেলে, ফলে শিকড় হয় অত্যন্ত শক্তিশালী। ও তাই বুঝি? তাতে কি লাভ হবে দাদা? লাভ অনেক। শিকড়ে যত মজবুত হবে, গাছ মাটি থেকে তত বেশি খাদ্য উৎপাদন শোষণ করবে। এর ফলে গাছ হবে সবুজ, তেজালো, আর পাশ কাটে বেরবে অনেক বেশি। আর সারের সাথে একর প্রতি মাত্র 500 গ্রাম ছড়িয়ে দিলে কাজ শুরু। আচ্ছা আচ্ছা, তা শেকড় তো মজবুত হলো, কিন্তু ওই যে মাজরা পোকা, পাতা মোড়া পোকা, ওরা তো ফসলের সব রস একদম চুষে চুষে খেয়ে ফেলছে। আরে শোনো শোনো গোপাল, ওটার জন্যই তো আছে জেভিগো। এতে আছে ডবল পাওয়ার। এটা দিলে মাজরা পোকা একদম সাপ। ও তাই বুঝি? আচ্ছা রমেশ দাদা, এটা কি স্প্রে করতে হবে এবং কেমন করে স্প্রে করতে হয় দাদা? একদম না, এটাই তো বড় সুবিধা। জৈবিক দানাদার ওষুধ সারের সাথে মিশিয়ে শুধু ছড়িয়ে দাও। রোদে পুড়ে ট্যাঙ্ক বইতে হবে না, অথচ সুরক্ষা থাকবে, আর খরচাও কম, আর লাভ হয় অনেক বেশি। ওরে বাপরে, তাই নাকি দাদা? খুব ভালো। তাহলে সার্টিলাইজারে গাছের জোর, আর জৈবিকতে পোকা থেকে মুক্তি, তাই তো? হ্যাঁ ঠিকই বলেছো। আগে এই ঠান্তে ওই একই কথা বলছিল। তাহলে আমার কিন্তু মেয়ের বিয়ে আর কেউ আটকাতে পারছে না, তাই নয়? ঠিকই বলেছো। শোনো শোনো, আমি বলছি না, তোমাকে কিছু বলতে হবে না রাহুল দাদা, আমি বলছি। শোনো শোনো কাশি ভাই, আর কোনো চিন্তা নাই। ইউপিএল এর ডবল পাওয়ারে এবার রক্ষা ধানের পায়। ইউপিএল এর ডবল পাওয়ারে এবার রক্ষা ধানের পায়। সাপিলাইজার দিলে জমিতে শিকার হবে বজ্র কঠিন, মাটির রোগ সব হবে সাপ, ধান হারবে প্রতিদিন। সাপিলাইজার দিলে জমিতে শিকার হবে বজ্র কঠিন, মাটির রোগ সব হবে সাপ, ধান হারবে প্রতিদিন, ধান হারবে প্রতিদিন। শোনো শোনো চাষি ভাই, আর কোনো চিন্তা নাই। ডবল পাওয়ারে এবার রক্ষা ধানের পায়। মারবে মাজরা পাতা মোড়া, পোকা পালাবে পগার পায়।
করার কষ্ট ভুলে সারের সাথে ছড়াও এবার। মারবে মাজরা পাতা মরা, পোকা পালাবে পগার পায়। স্প্রে করার কষ্ট ভুলে সারের সাথে ছড়াও এবার, সারের সাথে ছড়াও এবার। শোনো শোনো চাষি ভাই, আর কোনো চিন্তা নাই, ইউপিএলের ডবল পাওয়ারে এবার রক্ষা ধানের পারে। ইউপিএলের ডবল পাওয়ারে এবার রক্ষা ধানের পারে। ইউপিএলের ডবল পাওয়ারে এবার রক্ষা ধানের পারে। বন্ধুগণ, সাপিলাই যার শিকড় বাড়ায়, জৈবিক পোকা তাড়ায়, ইউপিএলের জাদুর ছোঁয়ায় হাসি ফিরাবে বাড়ি বাড়ি। ঝামেলা নেই স্প্রে করার, সারের সাথে দাও ছড়িয়ে, মিনুর বিয়ে হবে ধুমধাম। সোনা উঠবে ঘরে ছাপিয়ে, ঘরে ছাপিয়ে। ইউপিএল এর প্রতিশ্রুতি, সাপিলাই যারা জৈবিকতে ধানের উন্নতি হবেই হবে। শোনো শোনো চাষি ভাই, আর কোনো চিন্তা নাই। শোনো শোনো চাষি ভাই, আর কোনো চিন্তা নাই, ইউপিএলের ডবল পাওয়ারে এবার রক্ষা ধানের পায়। এবার রক্ষা ধানের পায়, এবার রক্ষা ধানের পায়। এই তুমি কি করলে? আমি কি আর আমার মেয়ের বিয়েটা ভালো করে দিতে পারবে না? কি গো, আবার তুমি একা একা এমন করে হাত পা গুটিয়ে বসে কাঁদতে লেগেছো? হ্যাঁ, আচ্ছা তুমি যদি এরকম বসে বসে কাঁদো তাহলে কি পোকাগুলো মরবে? তাহলে কি করব বলো তো রাধা? ও পাড়ার রমেশ দাকে দেখেছো? ওনার জমিতে ধানের শীষ যেন হাসছে। ওনার তো মেয়ের বিয়ের চিন্তা নেই, তবুও দেখো ধানের কেমন যত্ন করছে। তুমি ঠিকই বলেছো রাধা, রমেশদার কপাল ভালো। আমার কপালে শুধুই বিষের ট্যাঙ্কের ভার, পেট ফেটে রক্ত বেরোনোর দশা। স্প্রে করতে করতে শেষ হয়ে গেলাম, তাও শয়তান পোকাগুলো মরলো না। ওগো, ওই পুরনো পচা ওষুধ দিয়ে আর কাজ হবে না। এক কাজ করো, কাল সকালে তুমি রমেশদার কাছে যাও। উনি এমন কি জাদু জানেন যে ওনার ধান সোনার মতন চকচক করছে, সেটা তোমাকে জানতেই হবে, বুঝলে? ঠিক বলেছ দিল্লি, আমি আগামীকাল সকালে রমেশদার কাছে যাব। চলো, বিয়েটা কি তবে এবারও ভেঙে যাবে? 2 মাস পর বিয়ে, অথচ ধানে এই অবস্থা। মাজরা পোকাগুলো যেন সমস্ত সোনা চুষে নিচ্ছে। পগার পার হওয়ার পথ নেই গো, পগার পার হবার পথ নেই। ও কি কথা বলছি গো? মিনুর বিয়ের জন্য তো আমরা কত স্বপ্ন দেখেছি। ধান তো এবার ভালো আসার কথা ছিল, কেমন হলো? এই দেখো, এই দেখছো না আমার হাতে? এই দেখো, সর্বনেশে মাজরা পোকা কি হাল করেছে। গাছগুলো লাল হয়ে মরে যাচ্ছে। এই ধান বেঁচে কি আর বিয়ের গয়না গড়া যাবে বলো? বলো রাধা, সব শেষ হয়ে গেল রাধা, সব শেষ হয়ে গেল। তুমি এমন কথা বলো না। চলো, সকাল থেকে এখনো কিছু খাওনি, চলো চলো খেয়ে নিবে, চলো। তো
জায়গায় চলো আমি আর ঘুরে আসি